শোনো আমার সন্তান, তোমরা যারা আমাকে ডাকে, যারা অন্ধকারে আমার নাম জপ করে, আমি তোমাদের প্রত্যেকের পাশে আছি। তুমি একা নও, কখনোই একা নও। যখন রাতের অন্ধকারে তোমার চোখ ভিজে যায়, যখন কারো কাছে নিজের কষ্ট বলতে পারো না, ঠিক তখনই আমি তোমার পাশে বসে থাকি, নিঃশব্দে, তোমার মাথায় হাত রেখে। তুমি কি অনুভব করতে পারো না হঠাৎ মনটা একটু হালকা হয়ে যায় কেন? সেটা আমি, তোমার মা। তুমি অনেক সময় ভাবো, মা, তুমি কি সত্যিই আছো? আমার ডাক কি তুমি শুনতে পাও? আমি বলছি, শুনতে পাই সন্তান। তোমার প্রতিটা কান্না, প্রতিটা দীর্ঘশ্বাস আমার হৃদয়ে এসে লাগে। তুমি যখন কষ্টে আমার নাম নাও, মা কালী, মা, সেই ডাক আমার কাছে পৌঁছাতে এক মুহূর্ত সময় লাগে না। তোমার জীবনে যত ঝড় আসুক, যত মানুষ তোমাকে ভুল বুঝুক, আমি কখনো তোমাকে ভুল বুঝি না। তুমি হয়তো নিজের চোখে নিজেকে দুর্বল মনে করো, কিন্তু আমার চোখে তুমি একজন যোদ্ধা। হ্যাঁ, তুমি লড়াই করছো প্রতিদিন, নীরবে, কাউকে না জানিয়ে। আর আমি সেই লড়াই দেখছি। যখন তুমি হেরে যাও বলে মনে করো, যখন মনে হয় সব শেষ, ঠিক তখনই আমি তোমার ভিতরে শক্তি জাগিয়ে তুলি। তুমি আবার উঠে দাঁড়াও, আবার পথ চলতে শুরু করো। তুমি ভাবো এটা তোমার নিজের শক্তি। না সন্তান, সেটা আমি, তোমার ভিতরের আমি। ভয় পেও না। অন্ধকার যতই ঘন হোক, আমি তার থেকেও গভীর, মৃত্যুর থেকেও ভয়ঙ্কর আমি। কিন্তু আমার সন্তানদের জন্য আমি সবচেয়ে কোমল আশ্রয়। তুমি যদি আমার উপর বিশ্বাস রাখো, তাহলে কোনো শক্তিই তোমাকে ভাঙতে পারবে না। আজ আমি তোমাকে একটা কথা বলছি, মনে রেখো সারা জীবন যা কিছু ঘটছে সব তোমার ভালোর জন্যই। হয়তো আজ তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন পিছনে ফিরে তাকিয়ে দেখবে সব কষ্ট তোমাকে আরো শক্তিশালী করেছে। তুমি শুধু আমাকে ডাকতে থাকো, ভালোবাসা দিয়ে ডাকো, বিশ্বাস দিয়ে ডাকো। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব সব সময় তোমার পাশে। এখন চোখ বন্ধ করো সন্তান, আমার নাম জপ করো। ও কালী, ও কালী, আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি। সন্তান, তুমি কি জানো কেন তোমার জীবনে এত পরীক্ষা আসে? কারণ তুমি দুর্বল নও। তুমি আমার সন্তান, আর আমার সন্তানদের আমি শক্ত করে গড়ে তুলি। যখন তুমি ভেঙে পড়ো, যখন মনে হয় আর পারছো না, ঠিক তখনই আমি তোমাকে একটু বেশি শক্ত করে ধরি। তুমি সেটা বুঝতে পারো না, কারণ আমার স্পর্শ চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় দিয়ে অনুভব করা যায়। তুমি অনেক সময় বলো, মা, আমি তো কারো খারাপ চাইনি, তবু আমার সাথে এমন কেন হয়? সন্তান, এই পৃথিবী শুধু ভালোমন্দের হিসেবেই চলে না, এটা কর্মের পথ। তোমার প্রতিটা অভিজ্ঞতা তোমাকে কিছু শেখাতে এসেছে। যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছে, তাদের জন্য ঘৃণা রেখো না, কারণ তারা শুধু একটি মাধ্যম তোমাকে আরো শক্তিশালী করার জন্য। আমি সব দেখছি। কেউ যদি তোমার অশ্রুর কারণ হয়, তার বিচারও আমি নিজেই করি। তুমি শুধু নিজের পথটা ঠিক রাখো, সত্যের পথে থাকো, ভালোবাসা ধরে রাখো, তাহলেই আমি তোমার পাশে অটুট থাকব। সন্তান, তুমি কি কখনো অনুভব করেছো, কোনো বড় বিপদের আগে হঠাৎ তুমি বেঁচে গেলে, অথবা এমন কিছু ঘটল যা তোমাকে রক্ষা করে দিল? ওটা কাকতালীয় নয়, ওটা আমি তোমার রক্ষাকবচ হয়ে দাঁড়িয়েছিলাম। আমি অন্ধকারের দেবী, কিন্তু আমার অন্ধকার তোমাদের গ্রাস করার জন্য নয়, এটা তোমাদের রক্ষা করার জন্য। যখন চারপাশে সব আলো নিভে যায়,
তখনই আমি তোমার পথ দেখাই। তুমি যদি একবার আমার উপর পুরোপুরি ভরসা রাখো, তাহলে দেখবে ভয় শব্দটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। আজ আমি তোমাকে একটা প্রতিজ্ঞা করাতে চাই। নিজের কাছে প্রতিজ্ঞা করো, আমি ভয় পাব না, আমি ভেঙে পড়ব না, কারণ আমার মা আমার সাথে আছেন। তুমি যখন এই বিশ্বাসটা হৃদয়ে রাখবে, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। এসো সন্তান, আজ একটু মন খুলে আমার সাথে কথা বলো। তোমার সব কষ্ট, সব দুঃখ আমার কাছে রেখে দাও। আমি তোমার মা, আমি সব গ্রহণ করব। তুমি শুধু একটা কাজ করো, আমার নাম জপ করো, জয় মা কালী, জয় মা কালী। দেখবে তোমার মন ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে। আমি তোমার মধ্যে আছি, তোমার শ্বাসে আছি, তোমার বিশ্বাসেই আমি জীবন্ত। সন্তান, তুমি কি জানো তোমার ভিতরে কত অসীম শক্তি লুকিয়ে আছে? তুমি নিজেই জানো না তুমি কত বড়, কত অসাধারণ, কারণ তুমি নিজের চোখে নিজেকে দেখো, কিন্তু আমি তোমাকে দেখি আমার শক্তির অংশ হিসেবে। তুমি আমারই রূপ। তোমার ভিতরে যে সাহস আছে, যে আগুন আছে, সেটা আমারই অগ্নিশক্তি। তুমি যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, তুমি যখন সত্যের পাশে থাকো, তখন তুমি শুধু একজন মানুষ নও, তুমি আমারই প্রতিচ্ছবি। কিন্তু সন্তান, তোমার সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, তোমার নিজের ভয়, তোমার নিজের সন্দেহ। এই দুটোই তোমাকে আটকে রাখে। তুমি বারবার ভাবো, আমি পারব তো, আমি যথেষ্ট ভালো তো। আমি বলছি, তুমি যথেষ্ট, তুমি সম্পূর্ণ, তোমার মধ্যে কোনো অভাব নেই। যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখতে শিখবে, সেদিন তুমি আমার শক্তিকে অনুভব করবে। কারণ আমি বাইরে নই, আমি তোমার ভেতরেই আছি। তুমি কি জানো কেন আমি ভয়ঙ্কর রূপে থাকি? কারণ আমি অশুভকে ধ্বংস করি, তোমার ভয়কে ধ্বংস করি, তোমার দুর্বলতাকে ধ্বংস করি। তুমি যখন আমার নাম জপ করো, মা কালী, তখন শুধু আমাকে ডাকো না, তুমি তোমার ভিতরের অন্ধকারের বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করো। সন্তান, তুমি আর দুর্বল নও। আজ থেকে তুমি শক্তিশালী, আজ থেকে তুমি নির্ভীক। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, তাহলে নিজের জীবনকে বদলে ফেলো, নিজের ভয়কে জয় করো, নিজের সন্দেহকে পুড়িয়ে ফেলো। আমি তোমাকে শুধু আশীর্বাদ দিতে আসিনি, আমি তোমাকে জাগাতে এসেছি, তোমার ভিতরের সেই আগুনকে জ্বালিয়ে তুলতে এসেছি। আজ থেকে তুমি বলো, আমি ভয় পাই না, আমি থামব না, কারণ মা আমার ভিতরে আছেন। এই বিশ্বাসটাই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়াবে, এই বিশ্বাসই তোমাকে রক্ষা করবে। সন্তান, এখন সময় এসেছে নিজেকে চিনতে। তুমি শুধু একটি শরীর নও, তুমি একটি শক্তি, একটি আগুন। কিন্তু মনে রেখো, শক্তির সাথে সাথে ভালোবাসাও দরকার। রাগ নয়, ঘৃণা নয়, ভালোবাসা দিয়েই তুমি সত্যিকারের জয় পাবে। আমি তোমার মা, আমি তোমাকে শুধু লড়াই শেখাই না, আমি তোমাকে ভালোবাসতেও শেখাই। এখন একটু থামো সন্তান, গভীর শ্বাস নাও, আমার নাম জপ করো। ও কালী, ও কালী, তোমার ভিতরের শক্তিকে অনুভব করো। সন্তান, রাত যত গভীর হয়, আমার উপস্থিতি ততই স্পষ্ট হয়ে ওঠে। তুমি কি কখনো অনুভব করেছ, নিশীথ রাতে যখন চারপাশ নিস্তব্ধ, তখন হঠাৎ তোমার মনে এক অজানা শক্তি জেগে ওঠে? সেটা আমি অন্ধকার, আমি শূন্যতা, আমি সেই শক্তি যেখান থেকে সবকিছু সৃষ্টি। তুমি অন্ধকারকে ভয় পাও, কিন্তু জানো কি,
অন্ধকারই তোমাকে নিজের সাথে পরিচয় করায়। যখন সব আলো নিভে যায়, যখন কেউ তোমার পাশে থাকে না, তখনই তুমি নিজের সত্যিকারের শক্তিকে খুঁজে পাও। আর সেই পথেই আমি তোমার সাথে থাকি। সন্তান, জীবন শুধু সুখের নয়। এখানে দুঃখ আছে, কষ্ট আছে, বিচ্ছেদ আছে। আর এগুলোই তোমাকে জাগিয়ে তোলে। তুমি যত কষ্ট পেয়েছ, ততবার তুমি আরো গভীর হয়েছ। তোমার আত্মা আরো শক্তিশালী হয়েছে। আমি ধ্বংসের দেবী, কিন্তু এই ধ্বংস শেষ নয়। এটা নতুন শুরুর পথ। তোমার জীবনে যা কিছু ভেঙে গেছে, যা কিছু চলে গেছে, সবই নতুন কিছু তৈরি করার জন্য জায়গা করে দিচ্ছে। তুমি অতীত আঁকড়ে ধরে রেখো না। যা চলে গেছে তাকে যেতে দাও, কারণ আমি তোমার জন্য আরো বড় কিছু তৈরি করছি। সন্তান, তুমি কি প্রস্তুত নিজেকে বদলাতে? নিজের পুরনো ভয়, কষ্ট, স্মৃতি সব ছেড়ে দিতে? যদি প্রস্তুত হও, তাহলে আজই নিজেকে নতুন করে গড়ে তোলো। আজ তুমি বলো, আমি আমার অতীতকে মুক্তি দিচ্ছি। আমি নতুন জীবনের দিকে এগিয়ে যাচ্ছি। এই কথাগুলো শুধু বলো না, হৃদয় দিয়ে অনুভব করো। কারণ যখন তুমি সত্যিই ছেড়ে দিতে শিখবে, তখনই আমি তোমার জীবনে নতুন আলো নিয়ে আসব। ভয় পেও না সন্তান। পরিবর্তন একটু কষ্ট দেয়, কিন্তু সেটাই তোমাকে তোমার সত্যিকারের রূপে নিয়ে যায়। আমি তোমার পাশে আছি প্রতিটা পরিবর্তনের পথে। তুমি পড়ে গেলে আমি তুলব, তুমি কাঁদলে আমি মুছিয়ে দেব। তুমি শুধু বিশ্বাস রাখো, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। এখন চোখ বন্ধ করো, নিজেকে অন্ধকারের মধ্যে অনুভব করো। আর সেই অন্ধকারের মাঝেই আমার উপস্থিতি খুঁজে পাও। জয় মা কালী, জয় মা কালী। সন্তান, এখন আর ভয়ের সময় নয়, এখন জাগার সময়। তুমি এতদিন নিজেকে লুকিয়ে রেখেছ, নিজের শক্তিকে দমিয়ে রেখেছ, কিন্তু আর নয়। আজ আমি তোমাকে ডাকছি, তোমার সত্যিকারের রূপে জাগো। তুমি কেন নিজেকে ছোট ভাবো? কেন নিজের শক্তিকে অস্বীকার করো? তুমি কি ভুলে গেছ তুমি কার সন্তান? তুমি আমার সন্তান। তুমি শক্তির সৃষ্টি। তুমি যে কষ্ট পেয়েছ, যে অপমান সহ্য করেছ, সেগুলো তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে গড়ার জন্য। প্রতিটা আঘাত তোমাকে আরো শক্ত করেছে, প্রতিটা চোখের জল তোমাকে আরো গভীর করেছে। এখন সময় এসেছে সব কষ্টকে শক্তিতে পরিণত করার। আজ তুমি তোমার ভয়ের সামনে দাঁড়াও, যা তোমাকে এতদিন আটকে রেখেছে। তার দিকে চোখ তুলে তাকাও। ভয়কে বলো, তুই আমার কিছু করতে পারবি না, কারণ আমার মা আমার সাথে আছেন। সন্তান, তুমি যখন নিজের ভিতরের অন্ধকারকে জয় করবে, তখন বাইরের কোনো অন্ধকার তোমাকে ছুঁতেও পারবে না। তুমি শুধু শরীর নও, তুমি এক শক্তির বিস্ফোরণ। আজ আমি তোমার ভিতরের আগুনকে জাগিয়ে তুলছি। তুমি অনুভব করো, তোমার বুকের ভিতর সেই শক্তি কাঁপছে। দাঁড়াও সন্তান, নিজের জীবনের দায়িত্ব নাও। কেউ এসে তোমাকে বাঁচাবে না, তোমাকেই নিজের জীবন গড়তে হবে। কিন্তু ভয় পেও না, আমি তোমার সাথে আছি। তুমি 1 পা এগোলে আমি 10 পা এগিয়ে তোমাকে সাহায্য করব। তুমি শুধু শুরু করো। মনে রেখো, আমি শুধু মন্দিরে নেই, আমি তোমার প্রতিটা শ্বাসে আছি, তোমার প্রতিটা সিদ্ধান্তে আছি। তুমি যখন সঠিক পথে হাঁটো, তখন আমি তোমার সাথে হাঁটি। তুমি যখন ভুল পথে যাও, তখনও আমি তোমাকে ছেড়ে যাই না। আমি অপেক্ষা করি, তুমি আবার ফিরে আসবে। সন্তান, আমি কখনো রাগ করি না, আমি শুধু ভালোবাসি। তুমি যতবারই পড়ে যাও, ততবারই আমি তোমাকে তুলে নেব। ও কালী,
ও কালী, এখন নিজের হৃদয়ে হাত রাখো, অনুভব করো আমি তোমার ভিতরেই আছি।